আমরা যেমন বলছি কি দি এগ, তাই না? দি এগ না দ্য এগ, দি অ্যান্ট না দ্য অ্যান্ট, দি অ্যাপল না দ্য অ্যাপল, দ্য ম্যান or the man, the man or the man, the woman or the woman, the lady or the lady, কোনটা হবে এটা আমরা বুঝতে পারি না। তো বোঝার জন্য আমরা একটা টেকনিক উদ্ভাব করেছি, সেইটা হচ্ছে আমাদের দাদির সিভি। আমাদের সবারই হয়তো দাদি আছে, তাই না? দাদির তো একটা সিভি দরকার, তাই না? তো সেই সিভি থেকে আমরা পেয়েছি দাদির সিভি। আচ্ছা দেখো, দাদির যদি প্রথমে ওয়ার্ডের প্রথমে যদি কনসোনেন্ট থাকে তাহলে কি হয়? দা হয়। কি হয় বলো তো? দা হয়। আর যদি ভাওয়েল থাকে তাহলে দি হয়। ঠিক আছে, ভাওয়েল থাকলে কি হয়? দি হয়। আর কনসোনেন্ট থাকলে দা হয়। ওকে, আমরা দেখি একটু। যেমন ধরো এগ, তাই না? এগ মানে কি? ডিম, তাই না? তো এগের শুরুতে কি আছে? ই আছে। এটা ভাওয়েল না কনসোনেন্ট? সবাই বলো তো, জোরে বলো, এটা কি? ভাওয়েল। ওকে, তো এটা কি হবে? দি এগ। আচ্ছা সবাই আমার সাথে বলো, এটা কি? দি অ্যান্ড। এটা কি? দি অ্যাপল। আরেকবার, দি এগ, দি অ্যান্ড, দি অ্যাপল। ওকে, সবগুলো ভাওয়েল, তাই হবে দি। এবার দেখো এম কনসোনেন্ট, W consonant, L is consonant. So আমরা বলবো the man, বলো তো কি? Man. The women, the lady. Okay, আরেকবার, the lady, the women, the man. Okay, the egg, the egg, the egg কেন দি হবে? আমাদের ভাওয়েল আছে, তাই না? the egg কি হবে বলো তো? the ant, the apple, the end। আমরা একটা শব্দ লিখছি, সেটা হচ্ছে the end। ঠিক আছে, the ant, the egg, the ant, the apple। আমরা শিখে গেছি কখন দি হবে আর কখন দা হবে, তাই তো? ওকে, আর ভুল হবে? ওকে।